हेलो फ्रेंड्स, वेलकम टू एमसीएस क्लासेस। आज के डब्ल्यूबीपीएसসির অফিশিয়াল ওয়েবসাইটে ডব্লিউবিপিএসসি ক্লার্কশিপ এক্সামিনেশন 2019-এর একটা অফিশিয়াল আপডেট প্রকাশ হয়েছে। যেই আপডেটটা এমএসপি স্ট্যাটাস নিয়ে তিনজন ক্যান্ডিডেটের এমএসপি স্ট্যাটাস রেস্টোর করে রাখা হয়েছে। তো সেই অফিশিয়াল আপডেটটা চলো আজকে আমরা দেখে নিই, যেটা পিএসসির ওয়েবসাইটে প্রকাশ হয়েছে। এখানে দেখো আজকে ডেট দেওয়া আছে, নোটিশে লেখা আছে যে উইথ রেফারেন্স টু দ্য কমিশনস অ্যানাউন্সমেন্ট অফ 64 পিএসসি CON dated 25/04/2022, the commission has received several applications from candidates of clerkship examination 2019 whose MSP status has been withdrawn for various reasons. তো 25 তারিখ, এপ্রিল মাসের 25 তারিখ একটা নোটিশ বার হয়েছিল, যেখানে কমিশন বলেছিল যে তার এমএসপি স্ট্যাটাসের বিভিন্ন যে ক্যান্ডিডেটসরা আছে তাদের উইথড্রন করা হয়েছে সেই ক্যান্ডিডেটসের এমএসপি স্ট্যাটাস বিভিন্ন কারণে। তো সেই সংক্রান্ত একটা নোটিশ 25 তারিখে বার করা হয়েছিল। কিন্তু এখন কমিশন কি বলছেন না, কমিশন হ্যাজ কেয়ারফুলি স্ক্রুটিনাইজড অল দ্য অ্যাপ্লিকেশনস অ্যান্ড হ্যাজ ডিসাইডেড টু রেস্টোর এমএসপি স্ট্যাটাস অফ দ্য ফলোয়িং 3 ক্যান্ডিডেটস। তো তিনজন ক্যান্ডিডেটের এমএসপি স্ট্যাটাসটা রেস্টোর করে রাখা হয়েছে। কমিশন স্ক্রুটিনাইজড করেছেন ওনাদের অ্যাপ্লিকেশনটা, এবং অ্যাপ্লিকেশনটা স্ক্রুটিনাইজ করার পর তারা ডিসাইড করেছে যে ওই তিনজন ক্যান্ডিডেটের এমএসপি স্ট্যাটাসটা রেস্টোর করে রাখবেন। তো সেই তিনজন ক্যান্ডিডেটের রোল নাম্বার এখানে প্রকাশ হয়েছে, যেখানে হচ্ছে যে ফার্স্ট ক্যান্ডিডেটের রোল নাম্বার 013765, সেকেন্ড ক্যান্ডিডেট 06200075 অ্যান্ড থার্ড নাম্বার ক্যান্ডিডেটের রোল নাম্বার 0803532। ঠিক আছে, এই তিনজন ক্যান্ডিডেটের এমএসপি স্ট্যাটাসটা রেস্টোর করে রাখা হয়েছে। তো তোমরা যারা এই এমএসপি স্ট্যাটাসের মধ্যে পড়ছো তারা দেখে নিতে পারো সেই তিনজন ক্যান্ডিডেটের রোল নাম্বারের মধ্যে তোমরা আছো কি না। আর যেটা হচ্ছে যে আর একটা খবর, যে তোমরা জানো যে তোমাদের পিএসসি আগে একটা আপডেট দিয়েছিল যে খুব তাড়াতাড়ি আমাদের মিড অফ জুন এই রেজাল্ট আসতে চলেছে ক্লার্কশিপে। তো আশা করছি যে ক্লার্কশিপের রেজাল্ট আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাব, আর কিছুদিনের মধ্যেই আমরা ক্লার্কশিপের রেজাল্টটা হাতে পেয়ে যাব, আমরা দেখতে পাবো। সো হোপ ফর দ্য বেস্ট অ্যান্ড থ্যাংক ইউ অল অফ ইউ ফর ওয়াচিং মাই ভিডিও। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। যদি মনে হয় তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। থ্যাংক ইউ অল।